আসসালামু আলাইকুম প্রিয় পাখালবাসী, পোল্ট্রি অ্যান্ড পেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি রবি আছি আপনাদের সঙ্গে। তো আজকে আমি আমার ভিডিওতে দেখাবো আপনারা আপনাদের পাখিকে কিভাবে হ্যান্ড ফিডিং করাবেন। তো আমার এখানে যে হ্যান্ড ফিডিং ফর্মুলাটা দেখছেন একটি হচ্ছে নিউট্রিবার্ড A21 হ্যান্ড ফিডিং ফর্মুলা। আমরা জানি এই ফর্মুলাটা পাখির জন্য বেস্ট একটি হ্যান্ড ফিডিং ফর্মুলা। এই নিউট্রিবার্ড A21 এটি গুণে মানে সব দিক থেকেই ভালো। অবশ্যই আপনারা দেখে ভালোটা কিনে নেবেন। সবসময় চেষ্টা করবেন এই পুরো যে 800 গ্রামের যে পটটা রয়েছে এটা কেনার, কেননা অনেক ক্ষেত্রে যে খোলা 200 গ্রাম পাওয়া যায় সেটা এক্সপায়ার ডেটটা জানা থাকে না। আর এক্সপায়ার ডেট ছাড়া এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা যতটা উপকার ঠিক ততটাই পাখির জন্য ক্ষতিকর। তো এই হ্যান্ড ফিডিং ফর্মুলাটা আপনারা কেনার পর এটার উপরে প্লাস্টিকের একটি কভার দেখতে পারবেন, যেটা দ্বারা খাবারগুলো আবরণ করে রাখা হয়েছে। আপনারা এই প্লাস্টিকের কভারটি তুলে নেবেন। প্লাস্টিকের কভারটি সরানোর পরে আমরা সেই হ্যান্ড ফিডিং ফর্মুলা পাউডারটি দেখতে পাবো এবং তার ভিতরে একটি মেনু চার্ট দেওয়া আছে। একটি পেপারের মধ্যে আপনার মেনু চার্টে দেওয়া আছে, সেখানে কোন বয়সের পাখিকে কি পরিমাণ আপনি হ্যান্ড ফিডিং ফর্মুলা খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন এবং কোন কোন পাখির জন্য কোন নিউট্রিবারটা আপনি খাওয়াবেন। কারণ নিউট্রিবারের অনেকগুলো ভাগ আছে, হ্যাঁ, A19 আছে, A21 আছে এটা। তো এখন আমি দেখাবো এটা আপনার কীভাবে মিক্স করবেন। আপনি প্রয়োজন মতো আপনার পাখি যতটি ওই প্রয়োজন মতো আপনি প্রথমে হ্যান্ড ফিডিং ফর্মুলা পাউডার যেটি রয়েছে এটি একটি বাটিতে নেবেন। একটি বাটিতে নেওয়ার পরে আপনারা সব সময় এই কাকটা ভালো করে মেরে রাখবেন যেন বাতাস না ঢোকে। এরপর সেই হ্যান্ড ফিডিং ফর্মুলাটি আপনার গরম পানি দিয়ে মেশাতে হবে। অবশ্যই এখানে গরম পানি ব্যবহার করতে হবে, কোনোভাবেই ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। পরিমাণ মতো গরম পানি নিয়ে এগুলো ভালোভাবে মেশাতে হবে এবং এই মিক্সচারটা করতে হবে বেশি পানিও যেন না থাকে, আবার বেশি যেন এটা শক্ত না হয়ে থাকে। আপনারা মাঝারি টাইপের রাখার চেষ্টা করবেন, কেননা যদি বেশি পানি হয়ে যায় তাহলে পাখির যে বেবি রয়েছে তার পুপস অনেকটা হালকা হয়ে যাবে পানির মতো। আবার যদি অনেক শক্ত থাকে এগুলো নরম কম হয় তাহলে সেটি পাখির বেবির হজমে সমস্যা হয়ে যাবে এবং ওটা জমে যাবে খাদ্যথলিতে। এরপর আপনারা এটি সুন্দর করে মিক্সিং করে নেবেন। এখন আমি দেখাবো এটি কিভাবে পাখিকে খাওয়াবেন। দুভাবে খাওয়ানো যায়, একটা হলো চামচ পদ্ধতি, অন্যটি রয়েছে চিনিজের মাধ্যমে। তো আজকে আমি চামচের মাধ্যমে দেখাবো কিভাবে পাখিকে হ্যান্ড ফিডিং করাবেন। আমার এখানে রয়েছে টিয়ার বাচ্চা, এগুলোর বয়স 4 দিন 5 দিন, হ্যাঁ, এই রকম বয়স পাখিগুলোর। তো এই পাখিগুলোর এখনও চোখ ফোটেনি। এই দুটো বেবি দেখতেছেন, এই দুটো বেবির এখনও চোখ ফোটেনি। তো প্রথমে বেবিটাকে শক্ত করে একটু ধরতে হবে, একদম শক্ত না, যাতে ব্যথা পায় এমনভাবে রাখতে হবে যেন সে নড়াচড়া করতে না পারে। এরপর হ্যান্ড ফিডিং ফর্মুলা চামচে অল্প পরিমাণ নিয়ে পাখির ঠোঁটের ভিতরে চামচটি ধরতে হবে। আপনি আলতোভাবে চামচটি শুধু পাখির 2 ঠোঁটের মাঝে রাখবেন এবং একটু নিচের দিকে রাখলে দেখবেন যে পাখি দেখবেন নিজে থেকে কিন্তু খেয়ে নেবেন। দেখেন পাখি নিজে থেকে কিন্তু খাচ্ছে। আপনাকে মুখে ঢেলে দেওয়া যাবে না, তাহলে অতিরিক্ত গিয়ে পাখি শ্বাসনালীতে যাবে, নাক দিয়ে বের হবে এবং পাখিটির প্রাণহানি হতে পারে। তো আপনারা শুধু চামচটি পাখির ঠোঁটের ভিতরে দিয়ে একটু নিচের দিকে কাত করে রাখবেন যাতে খাবারটা নিচের দিকে গড়ায় যায়। এরপর পাখি যখন ঠোঁট নাড়বে অল্প অল্প করে যাবে, একবারে বেশি খাওয়ানো যাবে না। আমাকে দেখেন, আমি কিন্তু এটাকে একটু খাওয়াচ্ছি আবার ওটাকে একটু খাওয়াচ্ছি। একটু খাওয়ানোর পরে আপনারা কয়েক সেকেন্ড একটু রেস্ট দিবেন। ও খাবারটা খাদ্যনলীতে নিয়ে যাওয়ার সময় দিতে হবে, কারণ ওটা তখন গলায় থাকবে। দেখেন, ওটাকে খাওয়ানোর পর আমি এটাকে খাওয়াচ্ছি, ওটা একটু হাঁটাহাঁটি করতেছে, নড়াচড়া করতেছে, যার ফলে এই খাবারটা তার খাদ্যনালীতে পৌঁছে যাচ্ছে। তারপর আমি পুনরায় তাকে খাওয়াবো। এভাবে আপনারা কন্টিনিউ এদেরকে খাওয়াতে থাকবেন। আমার কাছে মনে হয় যে এই হ্যান্ড ফিডিংয়ের সিস্টেমটা, এই চামচ পদ্ধতিটাই বেস্ট। কেননা অনেকেই যে পাইপ খাদ্যথলিতে ঢোকাতে গিয়ে দেখা যাচ্ছে যে শ্বাসনালীর দিকে নিয়ে যে পাইপটা নিয়ে যে সেটাকে পুশ করে ভিতরে খাদ্যটা দিয়ে দিল, যার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাখিটা অনেক ক্ষেত্রে মারা যেতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাইপের মধ্যে বাতাস আছে, ওই অবস্থায় পুশ করে দিল, ওই বাতাসটা খাদ্যথলিতে চলে গেল, এরপরে সেই খাদ্যথলিটা ফুলে গেল, ভিতরে বায়ু জমে গেল, হ্যাঁ, অনেক ধরনের সমস্যা হয়ে যায়। তো এক্ষেত্রে এটাই চামচ পদ্ধতিটাই আমার কাছে বেস্ট মনে হয়। এরপরের ভিডিওতে আমি অবশ্যই পাইপের মাধ্যমে কীভাবে খাওয়ানো হয় সেটা আমি দেখাই দেব।
ওটাও আমি দেখাবো কিভাবে আপনারা ওই পদ্ধতিতেও পাখিকে খাওয়াতে পারবেন। তো ভিডিওতে যেমনটি দেখছেন এইভাবে আপনারা কন্টিনিউ একটার পর একটা আপনারা খাওয়াতে থাকবেন পাখিকে, এবং খাওয়ানোর পরে আপনারা দেখবেন পাখির খাদ্য থলিটা একটু চেক করে দেখবেন। দেখেন আমার হাতে যে পাখিটি রয়েছে একে ফিট করানো হয়ে গেছে, এবং এটার আমরা একটু খাদ্য থলিটা দেখব যে এটা আর কি খাদ্য থলিতে খাদ্য কতটুকু পরিমাণ গেল। তো মাশাআল্লাহ এটা দেখতে পাচ্ছি, দেখেন আপনারা খাদ্য থলিটা ভরে গেছে, তার মানে এটা ফিটিং কমপ্লিট। একে সুন্দরভাবে খাওয়ানো হয়েছে। এখন এটাকে রেস্টে রাখতে হবে, যে নেস্ট রয়েছে সেখানে রেখে দেবো। দ্বিতীয় আমার হাতে যে পাখিটি দেখতেছেন এটা টেয়ার বেবি, এটা 1.5 মাসের মতো বয়স হবে আর কি, 1 মাস 8-10 দিন সামথিং হবে আর কি এর বয়স। তো এটাকে আরও ছোটোগুলোর মতো করে ধরে রেখে খাওয়াতে হবে না, কারণ এটা খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছে। শুধু এর মুখের সামনে নিয়ে গেলেই এর নিজে থেকেই খেয়ে নিবে। এটাও চামচ থেকে দিয়ে খাওয়াতে অভ্যস্ত করে নিয়েছি। দেখেন কিভাবে খাচ্ছে, একে কিন্তু আর ধরতে হবে না। এই যে চামচ শুধু সামনে ধরলেই, আপনারা শুধু কয়েকদিন ছোটোতেই ট্রাই করে নেবেন, এরপর যখন অভ্যাস হয়ে যাবে শুধু চামচ তার সামনে ধরলেই সে নিজে থেকে খেয়ে নেবে। তো আপনারা সবসময় ট্রাই করবেন যে 25 ডেজ প্লাস যে বেবিগুলো রয়েছে 25 দিনের উপরে বেবিগুলোকে টেম করার চেষ্টা করবেন। এর নিচের বেবিগুলো কিন্তু রিস্ক থেকে যায়। প্রথমে যে দুটো বেবি দেখলেন ওগুলো কিন্তু ফুললি রিস্ক, যাত্রার দ্বারা হবে না, ওটাকে টেম্পারেচার মেনটেন করে রাখতে হয়। হ্যাঁ, কেননা ওই পাখিগুলোর বাচ্চাগুলোকে কিন্তু ওর মারা দেয়। তো আপনারা যখন ওটাকে বাইরে নিয়ে আসবেন ওটা কিন্তু এখনও চোখও ফোটেনি, তো ওটা একটু রিস্ক। আপনারা চেষ্টা করবেন এই টাইপের যে ভিডিও দিতে, এখন যে পাখিটি দেখতেছেন এই টাইপের পাখিকে টেম করার জন্য। অত ছোটো বাচ্চাকে নিয়ে রিস্কের মধ্যে ফেলাবেন না, আপনার একটি ভুলের কারণে তার প্রাণহানি হতে পারে। আর আপনি চেষ্টা করবেন এই ধরনের পাখিগুলোকে টেম করার জন্য। মূলত প্রেম একটি হচ্ছে শখ, অনেকে শখের বসে পাখিকে কাছে রাখার জন্য, যে পাখি আমার সঙ্গে থাকবে, আমার কাঁধে বসবে, আমি ডাকলে কাছে চলে আসবে, আমি তাকে বাইরে নিয়ে যেয়ে ঘোরাবো, একটু ট্রিপ লাইন করে নিয়ে আসবো, এটা হচ্ছে শখ। তো এই শখের থেকে মানুষ আর কি হ্যান্ড ফিডিংটাকে বেছে নেয়, কেন হ্যান্ড ফিডিং করে পাখিকে বড় করলে সেটা একটু ভালো মানের টেম হয়ে যায়। হ্যাঁ, সেটাকে নিয়ে আপনি নিজের মতো করে গড়ে তুলতে পারবেন। কিন্তু এই শখের আপনার সব, আমি বারবার বলি, এর আগেও যখন আমার অন্য একটি ইউটিউব চ্যানেল ছিল, আমি এর আগেও হ্যান্ড ফিডিং সম্পর্কিত ভিডিও দিয়েছিলাম, সেখানেও বলেছিলাম যে আপনার শখ যেন কোনো পাখির মৃত্যুর কারণ না হয়। শখের চাহিদা পূরণ করতে গিয়ে এমন একটা পাখির বেবিকে নিয়ে আসলেন যেটাকে হ্যান্ড ফিডিং করাতে গিয়ে আপনি মেরে ফেললেন, তো এটা যেন না হয়। অবশ্যই আপনি যতটুকু পারবেন, যত বয়সে পাখিকে ফিডিং করতে পারবেন ঠিক অতটাই নেবেন। সাহস ভালো কিন্তু দুঃসাহস ভালো না, আমি বারবার বলি। আর এলো অবলা প্রাণীকে কখনোই কষ্ট দিবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনার পাখির সবসময় যত্ন নেবেন।